বন্ধুরা আগের পর্বগুলোতে দেখিয়েছিলাম মেট্রো রেলের একদম স্টার্টিং পয়েন্ট যেখান থেকে মেট্রো রেলটি ছাড়বে সেখানকার বর্তমান অবস্থা। তো বন্ধুরা যারা সেই ভিডিওটি মিস করেছেন নিচে ডেসক্রিপশনে সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। বন্ধুরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে এই বেল বাটনটি ক্লিক করুন, তাহলে আমি সামনে যত আপডেট ভিডিও দিব আপনারা সব দেখতে পারবেন। বন্ধুরা আগের পর্বটিতে দেখিয়েছিলাম মেট্রো রেলের মূল স্টার্টিং পয়েন্টটি থেকে যেটি মিরপুরের দিকে চলে গিয়েছে সেখানকার বর্তমান অবস্থা। তো বন্ধুরা বর্তমানে সেই স্থানেতে খুব দ্রুতগতিতে কাজ চলছে। আর কিছু পিলার দেখিয়েছিলাম যেগুলো পিলারের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা সেই পিলারগুলোতেও স্প্যান বসানোর কাজ শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলুন তাহলে দেখে আসি মেট্রো রেল প্রজেক্টের আজকের আপডেট ভিডিও। বন্ধুরা আজকে এই স্থানটিতে এই পিলারটি ঢালাই দেওয়া হবে। তো সম্পূর্ণ অটোমেটিক মেশিনের সাহায্যে এই পিলারটি পুরোপুরি ঢালাই দেওয়া হবে। বাম দিকে সেই মেশিনটি লাল ক্রেনের মতো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মেশিন। আর এই যে যেটি ঘুরতেছে এটির ভিতরে ডিমিক্স আছে। আর এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, তো এই পাইপের সাহায্যে হচ্ছে সব ঢালাই উপকরণগুলো অটোমেটিক চলে যাবে এই যে মেশিনের সাহায্যে দিয়ে এই যে এই পিলারটি পুরোপুরি ঢালাই দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে যে গোল পাইপ দেখা যাচ্ছে পিলারের, এই যে এখানে এই পাইপের মধ্যে হচ্ছে সেই মেশিনের পাইপটি ঢুকিয়ে দেওয়া হবে। তো ঢালাইয়ের যত উপকরণ আছে সব হচ্ছে এই পাইপের মাধ্যমে একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরো পিলারটি একদম সুন্দরভাবে ঢালাই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ক্রেনের সাহায্যে প্রজেক্টের কিছু উপকরণ এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা সামনে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেটি হচ্ছে মিরপুর। তো আজকে পিলারটি পুরোপুরি ঢালাই হয়ে যাবে। আর পিলারের সামনে পিছে পিলারের জন্য যে রডগুলো তৈরি করে রাখা হয়েছে তো সেগুলো আসলে দ্রুতগতিতে ঢালাই হয়ে যাবে। আর এর উপর দিয়েই হচ্ছে মেট্রো রেলগুলো যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্রেন দিয়ে কিছু উপকরণ নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা পিলারগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন স্প্যান বসিয়ে এক পিলার থেকে আরেক পিলারের সংযোগ তৈরি করা হবে। তো সামনের কিছু অংশে এরকম কিছু পিলার অলরেডি তৈরি হয়ে গিয়েছে, তো সেখানে স্প্যান বসানোর কাজ শুরু হবে। তো বন্ধুরা চলুন তাহলে দেখে আসি সেখানে এখনকার বর্তমান অবস্থা। বন্ধুরা আগের ভিডিওতে দেখেছিলেন এখানে শুধু দুটো পিলার ছিল, তো আজকে দেখতেই পাচ্ছেন এখানে স্প্যান বসানোর কাজ চলছে। বন্ধুরা এই দুটি পিলারের উপরে যে লাল লম্বা যে অংশটুকু দেখতে পাচ্ছেন, তো এর মাধ্যমে এক পিলার থেকে আরেক পিলারে স্প্যান বসিয়ে সংযোগ করা হবে। তো যখন এক পিলার থেকে আরেক পিলারে সংযোগ কমপ্লিট হয়ে যাবে তখন সেই উপরের লাল অংশটি তখন পরের পিলারে চলে যাবে। এভাবে এক পিলার থেকে আরেক পিলারে স্প্যান বসিয়ে সংযোগ করা হবে। যখন সব পিলারের উপর সংযোগ সম্পন্ন হয়ে যাবে তখন মেট্রো রেলের জন্য রেল লাইন তৈরি করা হবে। তো সেই রেল লাইনটা অবশ্য আমাদের এখানে লোকাল যে ট্রেনগুলো রেল লাইন আছে ঠিক সেরকম হবে না, একটু অন্যরকম হবে। বন্ধুরা এই পিলারের কাজটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই পিলারে যে লাল ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো যে কোনো সময় খুলে ফেলা হবে। আর এর পরের পিলারটিতে বন্ধুরা ঢালাই দেওয়া হবে, এখনো ঢালাই দেওয়া হয়নি, কাজ চলছে। বন্ধুরা চলুন তাহলে আরেকটু সামনে গিয়ে দেখে আসি সেখানকার বর্তমান অবস্থা। বন্ধুরা সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিরপুর ডিওএইচএস। তো আমি বর্তমানে উত্তরা থার্ড ফেজের একদম শেষ প্রান্তে আছি। তো দেখতেই পাচ্ছেন এখানকার এখনকার বর্তমান অবস্থা।
আর মেট্রো রেলটি এই যে এদিক দিয়ে একদম সোজা পল্লবীর দিকে চলে যাবে। বন্ধুরা এখন আমি এই যে এই স্থানটিতে আছি উত্তরা 3rd ফেজের একদম শেষ প্রান্তে। আর মেট্রো রেলটি এদিক দিয়ে পল্লবীর দিকে চলে যাবে। বন্ধুরা এটি হচ্ছে মিরপুর পল্লবী। মেট্রো রেলের বাকি অংশের কাজ এখান থেকে শুরু হয়েছে। বন্ধুরা এবার আপনাদেরকে একদম মেট্রো রেলের একদম মূল স্টার্টিং পয়েন্টে নিয়ে যায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা এই যে গোল চক্রটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেট্রো রেলের স্টার্টিং পয়েন্ট। এখান থেকে হচ্ছে মেট্রো রেলগুলো ছাড়বে। আর এই স্থানটি হলো উত্তরা 3rd ফেজ। আর এখান থেকে যে এই দিক দিয়ে একদম সোজা মিরপুরের দিকে চলে যাবে। বন্ধুরা আমি এখন এই যে স্থানটিতে আছি, আর এটি হলো মিরপুর ডিওএইচএস। আর এটি হলো মিরপুর পল্লবী। বন্ধুরা ভিডিওর প্রথম দিকে যে পিলারের কাজ দেখিয়েছিলাম, তো সেটি ঢালার কাজ শুরু হয়ে গিয়েছে। তো এই যে পাইপ দেখতে পাচ্ছেন অটোমেটিক মেশিনের সাহায্যে এই পাইপের ভিতর দিয়ে তো ঢালের যত উপকরণ আছে সবের ভিতর দিয়ে যাচ্ছে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সবাইকে ধন্যবাদ।